আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ফিজিক্স অনলাইন ক্লাসে। সো প্রিভিয়াস ক্লাসে আমরা সপ্তম অধ্যায় ফিজিক্সের সপ্তম অধ্যায় নিয়ে কিছু আলোচনা করেছি, বাট আজকে আমরা ম্যাথমেটিক্যাল টার্মসে ঢোকার চেষ্টা করবো আস্তে আস্তে। সো যেহেতু তরঙ্গ এবং শব্দ নিয়ে আলোচনাটা, সো এখানে আমাদের একটা কনসেপ্ট যেটা থেকেই ম্যাক্সিমাম ম্যাথ আসবে, প্রায় 90% ম্যাথ যেখান থেকে আসবে সেটা হলো ইকো। ইকো বাংলা যেটাকে বলে প্রতিধ্বনি, মানে একটা ধ্বনির আবার রিপিট শোনাটা প্রতিধ্বনি শোনা। কনসেপ্টটা খুবই অনেক মানে মানে আমরা অনেক নাটক সিনেমায় দেখি যে বলে, তুমি যদি এই পাহাড়ের সামনে যে চিৎকার দাও, তাহলে যদি তুমি সেই ধ্বনিটা শুনতে পারো তাহলে তোমার মনের ইচ্ছে পূরণ হবে। এরকম অনেক মানে আজগুবি আজগুবি কথা অনেক রকম মানুষ করে। যেমন এরকমের অনেকে বলে আই লাভ ইউ, সো সেটা রিপিট হয়ে আবার আই লাভ ইউ লাভ ইউ এরকম করে চারপাশে ছড়ায় যায় না? যেমন এইরকম যেটা চিৎকার দিতেছি কিংবা ডাক দিতেছি সেটা কি করে চারপাশে যে বিভিন্নভাবে যে প্রতিধ্বনি হয়, মানে কথাটা তুমি আবার বারবার শুনতে পাও, এটাই হচ্ছে ইকো। ইংলিশে ইকো বলে, বাংলায় বলে প্রতিধ্বনি। যেমন তুমি বিশাল একটা পাহাড়ের সামনে যেয়ে বলতেছো যে সখিনা সখিনা সখিনা, পরে অতীতে কিছু সময় পর, মানে 1 সেকেন্ডের অনেক কম সময়ের পরেই অথবা কিছু সময় পর তুমি শব্দটা রিপিট শুনতে পাও, সখিনা সখিনা, মানে চারপাশে মনে হয় ছড়াই যেতেছে। এটা অনেক সময় আমরা নাটক সিনেমাও সামহাও দেখতে পাই এই কনসেপ্টটা। আসলে এই জিনিসটা কি বলে, এটাকে বলা হয় ইকো। এখন দেখবো আমরা ইকো জিনিসটা কেন হয়, এবং এই যে আমি আমার রুমের ভিতরে বসে কথা বলতেছি, এখানে কি ইকো হচ্ছে না? আচ্ছা, আমি যদি বলে হচ্ছে, আচ্ছা হইলে আমি কেন ইকোটা শুনতে পাচ্ছি না? প্রতিধ্বনি কেন শুনতে পাচ্ছি না? কখন ইকো হবে, কখন ইকো হবে না? মানে কখন প্রতিধ্বনি শুনতে পাবো, কখন প্রতিধ্বনি শুনতে পাবো না? একটা জিনিস মনে রাখো, এখান থেকে এই টাইপেরই ম্যাথ আসবে। যেমন কুয়োর ম্যাথ আসবে, কুয়োর উপরে শব্দ করছে, কুয়োর মানে শব্দটা যেয়ে কুয়োর নিচে আঘাত করে আবার শব্দটা তুমি কিছু সময় পরে শুনতে পাইলা। এই কনসেপ্ট থেকে তোমাকে বলবে কুয়োর গভীরতা কত বের করো। তারপরে অনেক সময় এরকম হয় যে সোনার ইউজ করে, যেখানে বড়, বড় সমুদ্রের নিচে এরকমের শব্দ তরঙ্গ সৃষ্টি করে। কত সময় পরে শব্দ তরঙ্গটা ফিরে আসতেছে সেইটা মেজারমেন্ট করে দেখতে পায় যে কোথায় গভীরতা কতটুকু, নিচে কোনো তিমি মাছ যাচ্ছে কিনা, কিংবা তিমি মাছের সাইজ কতটুকু, সে মানে এর এমন সব কিছু ইকোর মাধ্যমে বের করে আনা যায়। বাট অত ডিফিকাল্ট ম্যাথ তোমাদের দিবে না। তোমাদের হয়তো ওই যে কুয়ার ম্যাথ দিতে পারে, কিংবা একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে তুমি তোমার প্রেমিকার নাম বলে চিৎকার দিলা, তুমি কত সময় পরে শুনতে পাইছো নাকি শুনতে পাও নাই, শুনতে পাইতে হইলে কি করতে হইতো, এই টাইপের সামথিং সামথিং ব্লা অর সামথিং আসলে এই অধ্যায় আসবে। এখন আমরা দেখব ইকো ব্যাপারটা কখন হয় কখন হয় না। তার আগে একটা জিনিস বোঝার চেষ্টা করো। দেখো, আমাদের ব্রেইন কিছু লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা হলো শব্দানুভূতির স্থায়িত্বকাল। তার মানে আমাদের ব্রেন 0 সেটা হলো সবসময় 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড। এই 0.1 সেকেন্ডের ভিতরে অন্য কোনো শব্দ কিংবা অন্য কোনো ডেটা বা অন্য কোনো ইনফরমেশন নিতে পারে না। তার মানে আমি আরও ইজি করে বলি, তোমাকে যদি আমি 0.1 সেকেন্ডের মধ্যে 10টা থাপ্পড় মারি, তোমার কাছে মনে হবে আমি তোমাকে একটাই থাপ্পড় মারছি, বাকি 9টা থাপ্পড় তোমার ব্রেন বুঝতে পারবে না। তার মানে 0.1 সেকেন্ড হলো এই 0.1 সেকেন্ডকে বলে শব্দানুভূতির স্থায়িত্বকাল। তার মানে তোমার যদি ইকো শুনতে হয় অথবা একটা শব্দ আলাদাভাবে শুনতে হয়, তাহলে শব্দটা কত সময় পরে তোমার ব্রেনে আসতে হবে? ন্যূনতম 0.1 সেকেন্ড পরে। তার মানে আমরা বলতে পারি আমরা 1 সেকেন্ডের ভিতরে 10টা জিনিস বা 10টি ইনফরমেশন আমাদের ব্রেন অ্যানালাইসিস করার পাওয়ার বা ক্যাপাবিলিটি রাখে। তার বেশি হলে আলাদাভাবে আর আইডেন্টিফাই করতে পারে না। ক্লিয়ার? সো এই 0.1 সেকেন্ড হলো এখানে ট্রিগার পয়েন্ট। সো আমরা এরপরে যাই। এখন বিভিন্ন বইতে বিভিন্ন রকম দেওয়া, ধরো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ, এটা মুখস্থ করবা। 330 কোথায় কোথায় দেওয়া, 332 কোথায় কোথায় দেওয়া, যেটা তোমাদের বইতে আছে তোমরা সেটা ইউজ করবা। ধরো আমি 332 ইউজ করলাম। সো ধরলাম 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ এখন 332 মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? সো আমরা দিলাম ভি ইজ ইকুয়ালস টু বাতাসে শব্দের বেগ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 332 মিটার পার সেকেন্ড। ওকে, আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, আমি আরও একটা জিনিস দেখলাম যে একটা শব্দ আমাদের মিনিমাম শোনার জন্য ন্যূনতম দূরত্ব ন্যূনতম সময় কতটুকু দরকার? 0.1 সেকেন্ড দরকার। মানে একদম মিনিমাম 0.1 সেকেন্ড। এর কম সময়ের ভিতরে অন্য কোনো কিছু আমাদের ব্রেনে আসলে আমরা সেটাকে আলাদাভাবে অ্যানালাইসিস করতে পারবো না। সো ন্যূনতম সময় কত? 0.1 সেকেন্ড। ক্লিয়ার? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, একটা শব্দ তুমি শুনবা, মানে এটা হলো প্রতিধ্বনি, তোমার ধ্বনিটা কি রিপিট হবে। তার মানে তুমি এখানে বসে চিৎকার করে দিলা, কি চিৎকার করতেছো? বাপনের ডার্লিং এর নাম বাপন চিৎকার করলো সখিনা, এই শব্দটা এই পাহাড়ে যে টাক খাইলো,
আঘাত করলো, খেয়ে আবার রেড মার্কারটা করছে, আবার দেখো এই গেল, আবার এই ফিরে আসলো, তখনই তো তুমি শব্দটা শুনতে পারবা, তাই না? সেম শব্দর যে আঘাত খেয়ে আবার এখানে যদি ফিরে আসে তাহলে সেটা প্রত্যয়নী হবে। আমরা একটা সূত্র জানি, দেখো ধরো এইখান থেকে গেছে ডিস্টেন্সটা কত হলো, এই ডি, আর এখান থেকে ডিস্টেন্স ডি, আর আমরা জানি কি এস ইজ ইকুয়ালস টু কি ভিটি, আমরা এখান থেকে এস ইজ ইকুয়ালস টু কি জানি বলো, ভিটি, তার মানে এখানে আমরা ডি ইউজ করছি, ডি ইজ ইকুয়ালস টু কি বলো, ভিটি। বাট এখানে কতটুকু দূরত্ব গেছে বলো তো, এখানে দূরত্ব গেছে দুইটা, এই ডি প্লাস এই ডি, তার মানে এখানে ডিটা হলো টোয়াইস ডি ইজ ইকুয়ালস টু ভিটি। ওকে নাকি ওকে না? ওকে, এবার আমি আলোচনা করব যে একটা শব্দ বা প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম কতটুকু দূরত্বে আমাদের দাঁড়াতে হবে সেটা আমরা দেখি। টোয়াইস ডি ইজ ইকুয়ালস টু ভিটি, আমরা ডি এর মান ন্যূনতম ডি কতটুকু দরকার, ডি ইজ ইকুয়ালস টু কি ভিটি বাই 2। এখন ভিটি কত দেখো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ 332, আমরা 332 লিখে দিই, 332 গুণ 0.1 সেকেন্ড, 0.1 সেকেন্ড, আর নিচে 2 দিয়ে দিলাম। এটা করলে মোস্ট প্রবাবলি 16.5 আসে। একটু দেখো তো পাপন করে কত আসে, ডি এর মানটা কত আসে, 16.6, অথবা তুমি যদি 330 দিয়ে করো, এখানে 330 দাও, যেটা তুমি দাও তাহলে 16.5 আসবে। তো সোজা কথা হলো এইটা। সো আমাদের যদি একটা শব্দের প্রতিধ্বনি শুনতে চেষ্টা করি বা একটা শব্দের প্রতিধ্বনি শুনতে চাই, তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের ন্যূনতম কতটুকু দূরত্ব মেনটেন করতে হবে, 16.5। এর কম দূরত্ব থাকলেও আমরা শব্দ প্রতিধ্বনি শুনতে পারবো না, আমরা বেশি দূরত্ব হলে শুনতে পারবো। ওকে, মেইন কনসেপ্ট আমাদের 0.1 সেকেন্ডের পরে আসতে হবে, অথবা ন্যূনতম 0. সেকেন্ডের মধ্যে আসতে, মানে এর পরে আসতে হবে কিংবা এই সময় আসতে হবে, এর আগে আসলে আর শুনতে পারবো না। ওকে, এটা আমাদের ব্রেনের লিমিটেশন, যেটাকে বলে শব্দানুভূতির স্থায়িত্বকাল। এখন কনসেপ্ট আসতে পারে, স্যার সব সময় তো আমরা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাবো না, রাইট? এখন কোশ্চেন হতে পারে অবশ্যই পাবো না, এখন এখানে প্রচুর তাপমাত্রা টেম্পারেচার, তো এখানে তো বাতাসের বেগ 330 কিংবা 332 নেই, কিছু কমছে অথবা বাড়ছে। এখন বাতাসের সাথে মানে টেম্পারেচারের সাথে এই মানে বেগের সম্পর্কটা আসলে কি? সম্পর্কটা হলো বর্গমূলের সমানুপাতিক, মানে সোজা কথা হলো সমানুপাতিক। ব্যাপারটা হলো যদি তাপমাত্রা বাড়ে তাহলে বাতাসের শব্দের বেগও বৃদ্ধি পাবে। সেটাকে একটা মুখস্থ মান আছে, মনে রাখো, প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধির জন্য বাতাসের শব্দের বেগ বৃদ্ধি পায় 0.6 মিটার পার সেকেন্ড করে। ওকে, এটা তোমাদের বইতে আছে কিনা আমি জানি না, 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 0.6 মিটার পার সেকেন্ড করে বাড়ে। বাট এটা একটা চমৎকার রিলেশন তোমাদের শব্দের সাথে বেগের পার্থক্য, বা শব্দের বেগের পার্থক্য দিয়ে দিছে তাপমাত্রার সাথে, যেটা সম্পর্কটা এটা 7.3.2-তে আছে। লেখা আছে কি, আমি বইয়ের ভাষায় পড়ি, বাতাসের শব্দের বেগ তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। কি লেখা আছে, বাতাসের শব্দের বেগ ভি সমানুপাতিক হলো যেই তাপমাত্রা তার বর্গমূলের সমানুপাতিক। ক্লিয়ার? এখান থেকে আমরা একটা কনসেপ্ট আনতে পারি, যেটা v1 t1 অথবা v2 t2 দিয়ে আমরা এটা সম্পর্ক দ্বারা করতে পারি। সেটা হলো কি v1 বাই v2 ইজ ইকুয়ালস টু, বলো বাবন কি হবে, root over t1 by t2, রুট ওভার t1 বাই t2। ওকে নাকি ওকে না? ওকে, সো সরি, এটাকে আমরা সমান সমান চিহ্ন দিতে পারি, বিকজ যেহেতু এটা কনস্ট্যান্ট নিয়ে করতে পারি, যেটা কনস্ট্যান্ট ইকুয়াল করে দিচ্ছে, দেন এটা আসছে। ওকে, সো v1 বাই v2 ইজ ইকুয়ালস টু t1 বাই t2। সো এখান থেকে আমরা কি বের করতে পারি, ধরো তুমি তো সবসময় একটা জিনিস মুখস্থ জানো কি, ধরো তোমাকে বললো এখন বাতাসের শব্দের আছে ধরো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। মনে রাখবা ফিজিক্সে আমরা ম্যাথমেটিক্স টার্মসগুলো করার জন্য আমরা সবসময় কেলভিনে নিয়ে নেব, স্কেলটা টেম্পারেচার স্কেলটা কি রাখবো, কেলভিনে রাখবো। ক্লিয়ার? বলো তো কত যোগ করতে হবে, সেলসিয়াসের সাথে 273 যোগ করতে হবে। যে কোনো এটার সাথে যদি 273 যোগ করি তাহলে এই ডিগ্রি সেলসিয়াসটা কেলভিন হয়ে যাবে। ক্লিয়ার? আমরা কি স্কেলের সম্পর্কটা মনে আছে আমাদের? জি স্যার, বলো তো কি বলো, জি যোগ করে দিন না এটা 3টে স্কেল আছে, ফারেনহাইট, কেলভিন এন্ড সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্কটা মনে আছে কি, বলো তাহলে? আচ্ছা, ও ভুলে গেছে, সমস্যা নাই, আমরা দেখে নিব। আচ্ছা দেখি, আমি স্কেলের সম্পর্কটা লিখে দিচ্ছি, আমি ম্যাথের লাস্টে লিখে দেবো। সো আমরা এটাই দেখলাম, সো v1 v2 t1 বাই রুট ওভার t1 বাই t2। এখন কথা হলো, আমরা আজকে দেখলাম যে আমাদের সেই মেইন সূত্রটা হলো d ইজ ইকুয়ালস টু vt বাই 2, রাইট? এই একটা সূত্র, এবং এই সূত্র দুটো থেকে আমরা যে কোনো রকমের ম্যাথ এই অধ্যায়ে আসলে সেটা সমাধান করতে পারবো। আমরা নেক্সট লেকচারে দেখব ম্যাথগুলো আসলে কিছু ম্যাথ সমাধান করার চেষ্টা করব এই সূত্রগুলো আলোকে। ক্লিয়ার?